জুলাই না, ঠিক আমি রাজনীতির যে গান গাই, তবে তার আগে এটা জুলাইয়ের পরের গান। এটা আমরা যে বৈষম্য মুক্ত বাংলাদেশের কথা বলি তার গান, কিংবা সংখ্যাগুরুর যে আধিপত্যের কথা আজকে আমরা আলোচনা করছিলাম, লোকমান বলছিল, আমরা নিজেরা যারা আলোচনা করি যে বহুত্ববাদের যে বাংলাদেশ হবে, সেখানে সবচেয়ে কম সংখ্যক মানুষ, আমরা তো আসলে একটা মানুষ হয়ে জন্মাই, জন্মানোর পরে দেখি যে ও মা কি হিন্দু হলাম কিংবা চাকমা হলাম, তো তারপরে সেই রাজনীতিটা হয়, তাই তো। এই কিছুদিন আগে একটা তর্ক উঠেছিল, আমাদের বন্ধুরা, ওরা বাঙালি নয়, অবাঙালি বন্ধু, ওরা ওদের আদিবাসী পরিচয় চাইছে, আর কেউ একজন বলছে যে তোমরা উপজাতি। তা আমি আমার পক্ষ ঠিক করে নিলাম, আমি এর পক্ষে নই। আমি এই মানুষগুলোকে তারা যে পরিচয়ে বাঁচতে চায় সেই পরিচয়টা তাদেরকে দেবার পক্ষে, তো তাই আমার কণ্ঠ তুলতে হবে। কিন্তু তাদেরকে উপজাতি, এই উপপত্নী উপজাতি, এই ধরনের মানে উপ অর্থাৎ পুরো নয়, অর্ধেক বা কম, এই যে কম করে দেখানো তাদেরকে, এটার যে মানসিকতাটা, এটাকে আমার খুব ছোট লোকই মনে হয়েছে। তো সেখান থেকে আমার মনে হলো আমি একজন বাঙালি যদি আরেকজন অবাঙালিকে উপজাতি বলতে পারে, তাহলে একজন বাঙালি হয়ে তো আমি নিজেকে উপজাতি বলতে পারি, তাই না? অন্যকে তো বলতে পারছি না। নিজেকে বকাঝকা করে এক ধরনের প্রতিবাদ করা যায় কিনা। আমি বাঙালি উপজাতি, এটাই আপাতত পরিচয়। আমি বাঙালি উপজাতি, করিনি জাতের অপচয়। আমি বাঙালি উপজাতি, আমি নেব না পুরোটা জাত। আমি উপজাতি হয়ে থাকি, এটাই আপাতত প্রতিবাদ। আমি উপজাতি হয়ে থাকি, এটাই আপাতত প্রতিবাদ। আমি বাঙালি উপজাতি, তুমি আমাকে সেটাই দেখো। তুমি জাতের গর্বে প্রেম ভালোবাসা সব চাপা দিয়ে রেখো। আমি অর্ধেক বাঙালি, আমি পুরো বাঙালি নই। আমি আজীবন যেন তোমার চাইতে কম বাঙালি রই। আমি আজীবন যেন তোমার চাইতে কম বাঙালি রই। যারা জাতের গর্বে বড়, আরে ভাবো শুধু তারা বড়, আরে অন্য সবাই ক্ষুদ্র ছোট্ট অল্প ক্ষুদ্রতর। যারা জাতের গর্বে বড়, করো জাত নিয়ে মাতামাতি, তারা রেখে দাও পুরো জাত, যেন আমি হব উপজাতি। তারা রেখে দাও পুরো জাত, যেন আমি হব উপজাতি। যারা ভাবো শুধু তারা আদি, যারা ভাবো শুধু তারা খাঁটি, যারা সংখ্যার জোরে দখল করেছ পাহাড় সাগর মাটি। যারা ভাবো শুধু তারা আদি, যারা ভাবো শুধু তারা খাঁটি, যারা সংখ্যার জোরে দখল করেছ পাহাড় সাগর মাটি। আমি তাদের সঙ্গে নেই, আমি জাতির কোনো প্রাণ। তুমি কৃপণের মতো যতকাল দিতে চাইবে না সম্মান, আমি তাদের সঙ্গে নেই, আমি জাতির কোনো প্রাণ। তুমি কৃপণের মতো যতকাল দিতে চাইবে না সম্মান। আমি কিছুটা চাকমা, কিছুটা মারমা, কিছুটা ম্রবাগারো। আমি রাখাইন কোচ তঞ্চঙ্গা, বম ডাকতে পারো। আমি হাজং ত্রিপুরা মণিপুরি, আমি লুসাই খাসিয়া কুকি। আমি মুন্ডা অথবা বাঙ্কন, বাঙ্ক ডাকলে সুখী। আমি বর্মন রাজবংশী, খেয়া সাঁওতালে চাক খুনি। আমি বানাই ওরা মালো, এটা আমারও জন্মভূমি। আমি বানাই ওরা মালো, এটা আমারও জন্মভূমি। আমি কিছুটা চাকমা, কিছুটা মারমা, কিছুটা ম্রবাগারো। আমি রাখাইন কোচ তঞ্চঙ্গা, বম ডাকতে পারো। আমি হাজং ত্রিপুরা মণিপুরি, আমি লুসাই খাসিয়া কুকি। আমি মুন্ডা অথবা পাঙ্গন, বাঙ্ক ডাকলে সুখী। আমি বর্মন রাজবংশী, খেয়া সাঁওতাল চাক খুনি।
আমি অন্তরে আদিবাসী, তুমি যতই দেখাও ভয়, তুমি কানুনে কলমে কেটে নিতে পারবে না সেই পরিচয়। আমি অন্তরে আদিবাসী, যত খুশি ছোট লোকই করো, আমি মানব না তুমি বাঙালি বলিয়া আমার চাইতে বড়। আমি অন্তরে আদিবাসী, যত খুশি ছোট লোকই করো, আমি মানব না তুমি বাঙালি বলিয়া আমার চাইতে বড়। আমি বাঙালি উপজাতি, আমি নেব না পুরোটা জাত, আমি উপজাতি হয়ে থাকি এটাই আপাতত প্রতিবাদ। আমি অর্ধেক বাঙালি, আমি পুরো বাঙালি নই, আমি আজীবন